প্রীতি ম্যাডাম বলুন, আপনার কানে ফুটুনি আমাকে ছিলেন, প্রচন্ড শোঁ শোঁ শব্দ হতো, আপনি বললেন আগে আমি অপারেশন করেছি, ভালো হয়নি এবং খুব চিন্তা আপনার, অনেকক্ষণ ধরে আপনি দুশ্চিন্তার কথা বললেন এবং আমি বললাম আমার কাছে তো অপারেশন করেননি, এবার অপারেশনটা আমার কাছে করুন, তারপরে আমি ঠিক সলিউশন আপনাকে দিতে পারবো। আচ্ছা, এবার আপনাদের অভিজ্ঞতাটা বলুন। না সত্যি আমি ভীষণ খুশি, ভীষণ আমার ভালো লেগেছে, আমি ভালো ট্রিটমেন্ট এখানে পেয়েছি। আমি এর আগেও একবার অন্য জায়গায় অপারেশন করেছিলাম, তো সেরকম সাকসেস হয়েছিল না, কিন্তু আপনার কাছে আমার কানের পর্দাটা জোড়া লেগে গেছে। আর সবচেয়ে বড় কথা, আমার যে টিনিটাসের প্রবলেম ছিল সেটাও আমার ঠিক হয়ে গেছে। এই দেখুন, আগে সবাই বলতো কি টিনিটাসটা ভালো হয় না, এবং আপনিও বারবার বলেছিলেন। হ্যাঁ আমি বলেছিলাম ইউটিউব ভিডিও। আচ্ছা, আমার এবার আপনার অভিজ্ঞতাটা বলুন তো। আমার অভিজ্ঞতা প্রথমে যখন আপনার কাছে নিয়ে আসি, আপনি যে কানের পুরোটা আমাকে কিনে দেখালেন এবং বলে দিলেন এটাকে আপনাকে অপারেশনের পর আপনাকে আমি দেখাবো, জোড়া লাগাটা আপনি দেখে আমি খুবই খুশি। এবং এই জিনিসটা ওষুধটাকে নিয়ে আমি অনেক ডাক্তারের কাছে গিয়েছি, আমি কারোর কাছে সাকসেস পাইনি, আপনার কাছে পেয়েছি। আমাকে বলে যে যেহেতু একবার অপারেশন হয়েছে আমি দ্বিতীয়বার দিন হ্যাঁ এরকম করতে হবে না, যেহেতু একবার হয়েছে। ঠিকানাটা পেয়ে এবং আমি বলবো যাদেরই নাক কান গলা সংক্রান্ত কোনো সমস্যা থাকবে, তো আপনারা কোনো রকম দ্বিধাবোধ না করে ঘোষ ফাউন্ডেশনে চলে আসুন। এখানে এই যে ধারণা যে ফুটো একবার হয়ে গেছে আর করা যায় না, এটাও ভুল, এটাও বলছি কথা, মানে বেসিক্যালি হচ্ছে ভালো করে সার্জারি জানতে হবে, ভালো করে সার্জারি করতে হবে, তো এরকম একটা জানতে হবে। সত্যি খুব ভালো। আর যেটা হচ্ছে কি অন্য ডাক্তার যেমন বলেছিল যেটা করবেন না এরকম বলেছিল, কিন্তু না আমি এখানে ভীষণ ভালো সাকসেস পেয়েছি। আমি অন্য আমার বন্ধুদেরও বলতে চাই, যদি তোমরা এরকম কারো সমস্যা থাকে তো অবশ্যই এখানে আসো। তো এখানে একদম ভালো ঠিকঠাক 100% ট্রিটমেন্ট পাবে, এটুকুনি আমি বলতে পারি, আমি নিজেকে দিয়ে বুঝলাম।